স্যার বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ডট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটনান হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল লাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে এবং গানের কথা লিখেছেন প্রিয় বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই ছিল গুপ্ত এবং রঞ্জিত চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গানগুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চার সালে প্রকাশিত এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমঝিমে ধারাতে লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যে শেষের ক্ষেত্রে এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং মুভিটির নিউজ জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিকে প্রেস করে রাখুন হ্যালো বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনীর সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত্র সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্তা এবং রঞ্জিত মল্লিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন তাহলে কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেন প্রেস করে রাখুন সাহেল কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটান হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সশমিত। সাউন্ডট্র্যাকটি 15 মে 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমের কাহিনী মিডিয়া ছাড়ানো হলো বাংলা মিডিয়া চ্যানেলে সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেনজি মে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্নের খোঁকে সাইন বা বাজে আর অনেক রকম গান শুনতে আপনারা গুলো খুবই সাধারণ ছিল যু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিৎ গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে বা বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেন টিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি পিমিট কারাইনি সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সুস্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। পিমিট কারাইনি মিডিয়া সাধারণত হলো বাংলা মিডিয়া চ্যানেলের সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন জি ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন খোঁকে সাইন 12:00 বাজে আর অনেক রকম গান শুনতে পাবেন গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সশমিত। সাউন্ডট্র্যাকটি 15 মে 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমের কানে মিডিয়া ছাড়ানো হলো বাংলা মিডিয়া চ্যানেলে সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেনজি মে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্নের খোঁকে সাইন বা বাজে আর অনেক রকম গান শুনতে আপনারা খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন শায়ালু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনিটি লিখেছিলেন শামুন বৈদ্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রমিথিয় কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সুস্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রমিথিয় কানে মিডিয়া ছাড়ার অন্যতম হলো বাংলা মিডিয়া চ্যানেলের সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমজি মে ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্নকে চাইন বা বাজে আর অনেক রকম গান শুনতে পাবেন গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্ট মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিস গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত কাহিনী সম্পর্কে যা দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কানে মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট নাইটু নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিৎ গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেন টিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব ও কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানোর হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যুসেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেন টিকে প্রেস করে রাখুন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে মনে রাখুন কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমার করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কানে মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্ট নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটিকে প্রেস করে খেয়াল রাখুন কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কৈল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার করেছে ছোট নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন শায়লু কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন্দ্রায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনিটি লিখেছিলেন শাউন্ড বৈ এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটা নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন সালুল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাম বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমার রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ডট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিজ্ঞ হয়েছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যে সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমার করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গানগুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় সুস্মিত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিম ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্ট মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আর অনেক ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে এন আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গানগুলি এবং গানের কথা লিখেছেন প্রিয়া বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমঝিমে ধারাতে লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল জিসু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল এই কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনীর সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে রাখুন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেন টিকে প্রেস করে রাখুন সাহেল কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটান হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যে গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং মুভিটির নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটান হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইডু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গাঙ্গুলি পিম্পল কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সুস্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। পিম্পল কানে মিডিয়া শারটলেন হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমজি মে ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্ন খোঁকে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে আপনারা গুলো খুবই সাধারণ ছিল যু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন শায়লু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাউন বৈ এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে নাইটু কে এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন শায়ালু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন্দ্রক পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যে দুহাজার সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাম বৈত্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এ সিনেমা রবিক হয়েছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল জিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন সাহেব কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমকাহিনী সংগীত পরিচালনা করেছেন এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম শর্স্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমকাহিনী মিডিয়া ছাড়ারণ হলো বাংলা মিডিয়া চ্যানেলে সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিম জি ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন খোঁকে সাইন বা বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন শায়লু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনিটি লিখেছিলেন শাউন বৈত্য এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সতন আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সশমিত। সাউন্ডট্র্যাকটি 15 মে 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমের কানে মিডিয়া শর্ট রান বাংলা মিডিয়া চ্যানেলে সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন ধারাতে তুমি ছাড়া ও মাই লা আজ স্বপ্নের খোঁকে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে। গানগুলো খুবই ছিল এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো ইন্টারেস্টিং ইন্ডাস্ট্রি নিউজ নিউজেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিৎ গাঙ্গুলি প্রমিথিউস এই সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সুস্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রমিথিউস এই মিডিয়া ছাড়ানো হলো বাংলা মিডিয়া চ্যানেলে সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমজি মে ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্ন খোঁকে সাইন 12 বাজে আর অনেক রকম গান শুনতে এখানকার গুলো খুবই সাধারণ ছিল জিশু সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে এবং কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈদ্য এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি

সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আরো অনেক ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনীর সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড একটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কানে মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরও অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যে গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব ও কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন সিনেমা রবি হয়েছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানোর হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যুসেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিৎ গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটান হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেনগুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিকে প্রেস করে সাথে রাখুন কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কৈল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমার করেছে ছোট কে নাইডু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি পিম্পল কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সৌম্য মিত্র। সাউন্ডট্র্যাকটি 15ই আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। পিম্পল কানে মিডিয়া সাধারণত হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন জিমে ধরাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্নকে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে পাবেন গানগুলো খুবই সাধারণ ছিল যিশু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে ক্যাপিটাল রাখুন কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক শতন আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমার করেছে ছোট নাইটু। আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে যাকোন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিনাগের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অপূর্ণিত সিনেমা পেমের কাহিনী সম্পর্কে যা 2008 সালে মুক্তি পেয়েছিল এই পেমের কাহিনীটি লিখেছিলেন Shaun Boyd এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক শত আমার ছোট বড় অভিনয়কে আপনি দেখতে পাবেন এই সিনেমার রেপ করেছে ছোটুকে নাইটু আর এই সিনেমার গান গেয়েছিলেন জিত গাঙ্গুলী পিমিট কারাইনি সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম শর্স্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। পিমিট কারাইনি মিডিয়া সাধারণত হলো বাংলা মিডিয়া চ্যানেলের সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন জি ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্ন খোঁকে সাইন 12:00 বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটা নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ডট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল জি সু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইকটিকে প্রেস করে রাখুন শালু বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন্দ্রকের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যে দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাম বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনেতা কে দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গানগুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিম ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যে সেশন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল জিসু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আর অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে আট সালে মুক্তি পেয়েছিল এই কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন সিনেমা রবি হয়েছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিস গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আরো ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যুসেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্ট নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যে সেনগুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং মুভিটা নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিকে প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন সালুল বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যে দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাউন বৈ এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্ট মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন শাহলু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন্দ্রায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যে দুহাজার সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাম বৈত্য হ্যাঁ এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনেতা কে দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাট নান হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন নিউজেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন শায়ালু কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দুহাজার সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শামুন বৈদ্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি

সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেললাইকেনটিকে প্রেস করে যাকন। তাহলে বন্ধুরা কেমন আছেন? আজকে আমরা কথা বলবো রবি কিনাগের পরিচালনা এবং দেবক কোয়েল মল্লিকের অভিনিত সিনেমা পেমের কাহিনী সম্পর্কে যা 2008 সালে মুক্তি পেয়েছিল। এই পেমের কাহিনীটি লিখেছিলেন Shaun Boyd। এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক স্বয়ং। আমরা ছোট বড় অভিনেতাকে আপনি দেখতে পাবেন। এই সিনেমা রবি করেছে ছোটতে নাইটু। এই সিনেমার গান গেয়েছিলেন জিত গাঙ্গুলী। প্রেমের কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সশমিত। সাউন্ডট্র্যাকটি 15 মে 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমের কানে মিডিয়া ছাড়ানো হলো বাংলা মিডিয়া চ্যানেলে সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্নের খোঁকে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে। গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার নিউজ মুভিটি আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল জিশু সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভি নিউজেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিজ্ঞ হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল জিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং এটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেমঝিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং নিউজ ও আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যুসেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং মুভি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয়ে আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কানে মিডিয়া সাটান হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত রঞ্জিত করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটান হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন সাহেব বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইডু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাইলা লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল সেন গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে ভালো রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব ও মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিশু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টার মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে সাবস্ক্রাইব রাখুন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি পিমিট কারাইনি সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সুস্মিত। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। পিমিট কারাইনি মিডিয়া সাধারণত হলো বাংলা মিডিয়া চ্যানেলের সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন জি ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন খোঁকে সাইন 12:00 বাজে আর অনেক রকম গান শুনতে পাবেন গানগুলো খুবই সাধারণ ছিল যিশু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টার মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল লাইকেনটিকে প্রেস করে করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কৈল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটুর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসি সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন শালু বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যে দুহাজার সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত্য এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কানে সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সশমিত। সাউন্ডট্র্যাকটি 15 মে 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমের কানে মিডিয়া ছাড়ানো হল বাংলা মিডিয়া চ্যানেলে সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেনজি মে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্নর খোঁকে সাইন 12 বাজে আর অনেক রকম গান শুনতে আপনারা খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন শায়ালু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেনায়কের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনিটি লিখেছিলেন শামুন বৈদ্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনেতা কে দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট নাইটু আর এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রমিথ ক্যারানের সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম সুস্মিত্র। সাউন্ডট্র্যাকটি 15 আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রমিথ ক্যারানের মিডিয়া চ্যানেল হলো বাংলা মিডিয়া চ্যানেলে সংগীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রিমজি মে ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্নকে সাইন বা বাজে আর অনেক রকম গান শুনতে পাবেন গানগুলো খুবই সাধারণ ছিল যিসু গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে হ্যালো বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন শাউন বৈদ্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আরো অনেক ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমার করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্ট মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈদ্য আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি হয়েছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গানগুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় কাহিনী বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে লাভ আজ স্বপ্ন আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব ও কোয়েল মল্লিকের অভিনীত কাহিনী সম্পর্কে যা দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো নিউ ইন্টারেস্টিং নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব ও কোয়েল মল্লিকের অভিনীত কাহিনী সম্পর্কে যা দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আর অনেক ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলব রবি কেন পরিচালনা এবং দেব ও কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন্ড বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনারা দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইডুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে জিৎ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু হাজার চার সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আরো অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো নিউজ জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেন টিকে প্রেস করে রাখুন বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কেন পরিচালনা এবং দেব ও কোয়েল মল্লিকের অভিনীত কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটু আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সংগীত পরিচালনা করেছেন শীত কাঙ্গলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গীতম শর্স্মিত। সাউন্ডট্র্যাকটি 15ই আগস্ট 2004 সালে ভারতে প্রকাশিত হয়েছিল। প্রেমের কাহিনী মিডিয়া ছাড়ানো হলো বাংলা মিডিয়া চ্যানেলে সঙ্গীত বাংলা। এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেইন জি মে ধারাতে তুমি ছাড়া ও মাইলা আজ স্বপ্ন খোঁকে সাইন 12:00 বাজে আর অনেক রকম গান শুনতে এখানকার গুলো খুবই সাধারণ ছিল সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানোর হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্ত এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এরকম ইন্টারেস্টিং আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকাটিকে প্রেস করে রাখুন তাহলে বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনার দেখতে পাবেন এই সিনেমা রবি করেছে ছোট কে নাইটুর আর এই সিনেমাটির গান গিয়েছিলেন জিত গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা প্রেস করে রাখুন শায়লু বন্ধরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কে নাকের পরিচালনায় এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমিক কাহিনীটি লিখেছিলেন শাউন্ড বৈত্য এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্তর আমার অনেক ছোট বড় অভিনয়কে আপনার দেখতে পাবেন এ সিনেমা রবি করেছে ছোট নাইটু নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গানগুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করেছে ঈদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ড ট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হল বাংলা মিডিয়া চ্যানেল সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেন এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে কন্টেক্টে রাখুন কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন শাউন বৈত আর এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে নাইটু এই সিনেমাটির গান গেয়েছিলেন জিত গাঙ্গুলি

সাধারণ ছিল যিসু সেন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো এবার ইন্ডাস্ট্রি মুভিটা নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলাইকেনটিকে প্রেস করে রাখুন সাহেল বন্ধুরা কেমন আছেন আজকে আমরা কথা বলবো রবি কিরণের পরিচালনা এবং দেব কোয়েল মল্লিকের অভিনীত সিনেমা প্রেমের কাহিনী সম্পর্কে যা দু সালে মুক্তি পেয়েছিল এই প্রেমের কাহিনীটি লিখেছিলেন সাউন বৈত এই অভিনয় আছে দেব কোয়েল মল্লিক সত্য আমার অনেক ছোট বড় অভিনেতাকে আপনারা দেখতে পাবেন এই সিনেমার অভিনয় করেছে ছোট কে এই সিনেমাটির গান গিয়েছিলেন জিৎ গাঙ্গুলি প্রেমের কাহিনী সঙ্গীত পরিচালনা করে সিদ গাঙ্গুলি এবং গানের কথা লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় ও গৌতম সুস্মিত সাউন্ডট্র্যাকটি পনেরোই আগস্ট দু সালে ভারতে প্রকাশিত হয়েছিল প্রেমের কাহিনী মিডিয়া সাটানো হলো বাংলা মিডিয়া চ্যানেলের সঙ্গীত বাংলা এই মুভিতে আরো আপনারা অনেক গান শুনতে পাবেন রেম জিমে ধারাতে তুমি ছাড়া ও মাই লাভ আজ স্বপ্ন সুখে সাইন বাজে আর অনেক রকম গান শুনতে গানগুলো খুবই সাধারণ ছিল যিসু সেশন গুপ্তা এবং রঞ্জিত মল্লিক প্রাথমিক চরিত্রে অভিনয় করেছেন তো এবার বলি আপনারা এই মুভিটা আপনারা কোথায় গিয়ে দেখবেন তো এই মুভিটা আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন তো ইন্ডাস্ট্রি মুভিটি নিউজ আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকাটিকে প্রেস করে রাখুন